Please subscribe Sound of Tista. আজ সাউন্ড অফ তিস্তার টিম তিস্তা নদী ছেড়ে এসে মিশেছে সমুদ্রে। যাব লাল কাঁকড়ার বিচে, আর সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে ভাগ করে নেব। দীপু দা, এটা বাঙালির জীবনে এক অত্যন্ত পরিচিত নাম। দীপু দার মধ্যে কিন্তু দুটোই হচ্ছে সমুদ্র, মানে সমুদ্র ওরিয়েন্টেড। আজকে কিন্তু সাউন্ড অফ তিস্তা পৌঁছে গেছে সমুদ্রে। সমুদ্র নাকি কোনো কিছু নিজের কাছে রেখে দেয় না, সমস্ত কিছু ফেরত দিয়ে দেয়। সত্যি কি তাই? আমাদের মনগুলো যে কত দিন থেকে সমুদ্রের কাছে বাঁধা পড়ে আছে, যার টানে আমরা বারবার ছুটে আসি সমুদ্রের কাছে, সেটা এবারে ফেরত কে দেবে বলুন তো? ঝিনুকের মালায় সাজানো সোনা রঙের বালুরাশি, আর সামনে দিগন্ত বিস্তৃত নীল জলরাশি। নিজেদের কত ছোট মনে হয় এদের কাছে আসলে। এই যে গর্তগুলো দেখছেন, এগুলোই সেই লাল কাঁকড়ার গর্ত। কাঁকড়াগুলো এখন গর্তের মধ্যে ঢুকে আছে, কিছুক্ষণ পরে বেরোলে আপনাদের সাথে শেয়ার করব। আর কত রকম সামুদ্রিক প্রাণী এখানে। দূরে দেখা যাচ্ছে লাল কাঁকড়া বিচ ক্যাম্প, যার ফোন নাম্বারটা আমরা আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করে দেব। এই দেখুন, আমরা পেয়ে গেছি একটি জেলিফিশকে। এরকম প্রচুর জেলিফিশ, অক্টোপাস, স্টারফিশ পুরো বিচ জুড়ে ভর্তি। এই যে এখানে একটা স্টারফিশ, আমাদের ছোট সদস্যগুলো গোটা বিচ জুড়ে জেলিফিশ আর স্টারফিশই খুঁজে বেড়াচ্ছে। এগুলো কিন্তু সবই জীবিত একদম, পাগুলো নড়ছে বাবারে। এই দেখুন, ছোটরা খুঁজে খুঁজে কতগুলো স্টারফিশকে জোগাড় করেছে। এটা বোধহয় জেলিফিশই নাকি, মানে সলিল সমাধির পর। আপনারা জানেন? যদি জানা থাকে তাহলে কমেন্টে লিখে জানান। কি ভালো লাগছে না দেখতে? মাছটা ঢেউয়ের টানে বালিতে এসে পড়েছিল, আবার ঢেউ এসে তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে নিজের গন্তব্যে। অপূর্ব সুন্দর একটা সূর্যাস্ত এখানে হচ্ছে। আপনারা যারা মন্দারমণি দীঘা যাচ্ছেন, তারা যদি নিরিবিলি খোঁজেন, তাহলে কিন্তু এই বিচটা আপনাদের থাকার জন্য একদম আদর্শ। এখানে থাকার কিছু অ্যাকোমোডেশন আছে, আমরা চেষ্টা করছি তার ডিটেলসগুলো আপনাদের সাথে প্রোভাইড করার। বিচটা একদম নির্জন, চেষ্টা করবেন এই রকম নির্জন বিচে অন্তত একটা বেলা সময় কাটানোর। আর কোথাও থেকে ঘুরে এসে বিকেলবেলাটা আপনারা এখানে আসতে পারেন। এখান থেকে মন্দারমণি মাত্র 5-6 কিলোমিটারের রাস্তা। অপূর্ব সুন্দর লাগছে জায়গাটা, পেছনে সমুদ্র আর একটা অদ্ভুত সানসেট। সমুদ্রের সাথে সানসেটের কম্বিনেশন তো আর নতুন করে কিছু বলার নেই। সাউন্ড অফ তিস্তার টিম আজকে আছে লাল কাঁকড়ার বিচ, পূর্ব মেদিনীপুর। অলস সময় ধারাবে, মন চলে শূন্য পানে চেয়ে। সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। কতকাল দলে দলে গেছে কত লোকে। ওরা চিরকাল টানে দাঁড়, ধরে থাকে হাল। ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে। ওরা
কাজ করে। এই প্রচণ্ড ঠান্ডায় কাজের ফলস্বরূপ এই হলো প্রাপ্তি। এইগুলো নিয়েই এখন ওরা যাবে বাজারে বিক্রি করার জন্য। এখানে চলছে একটা বিচ ক্রিকেট, বেশ ইন্টারেস্টিং। অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা দেখলাম, তারপরে যাচ্ছি কিছু ঝিনুক যদি পাওয়া যায়। ছোটবেলায় কত ঝিনুক পাওয়া যেত সমুদ্রে, এখন পাত্তা পাওয়া যায় না। সূর্য প্রায় অস্তমিত। চলুন দেখি যাদের সন্ধানে এখানে আমরা এসেছি সেই লাল কাঁকড়াদের দেখা পাই কিনা। পা ফেলার ভাইব্রেশনটুকুনি পেলেই সঙ্গে সঙ্গে গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, ক্যাপচার করা মহা মুশকিল। তুমি সূর্য, দিনান্তে তোমার ঘুমিয়ে পড়া প্রত্যেকটি আলোককণা বালুকা বেলায় আছড়ে পড়ে, ঠিক যেমনি প্রত্যেকটি ঢেউ এসে আছড়ে পড়ে সমুদ্র সৈকতে, স্নাত করে বালুকণা। তবু তোমার প্রত্যেক দিনের অস্ত যাওয়া নতুন দিনের স্বপ্ন দেখায়। এক্ষুনি লাগেজ প্যাক করে ছুটে আসতে মন চাইছে তো? তাহলে অবশ্যই জানতে হবে এখানে এলে থাকবেন কোথায়। আপনারা যেমনটা জানেন, আমাদের এই চ্যানেলে আমরা সবসময় কম খরচে নিরাপদ এবং সুরক্ষিত থাকার জায়গার খোঁজ আপনাদের দিয়ে থাকি। ঠিক তেমনি লাল কাঁকড়ার বীচ অর্থাৎ দক্ষিণ পুরুষোত্তমপুরে নিরাপদ এবং সুরক্ষিত থাকার জায়গা হলো শ্রীরামকৃষ্ণ আশ্রমের অতিথি নিবাস। চলুন ভেতরটা ঘুরে দেখা যাক, সেই সঙ্গে সমস্ত রকম তথ্য দিয়ে আমরা আপনাদের সাহায্য করব। এই হলো দক্ষিণ পুরুষোত্তমপুরের লাল কাঁকড়ার বিচের ঠিক উল্টো দিকে রামকৃষ্ণ মিশনের অতিথি নিবাস। এখানে ডবল বেডরুম, ট্রিপল বেডরুম এবং 4 বেডের রুম আছে। থাকা খাওয়া পার হেড পার ডে 500 টাকা। আশ্রম সংলগ্ন একটি ছোট্ট পার্ক আছে, যেটা বাচ্চাদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। মেডিকেল ফেসিলিটির বন্দোবস্ত এখানে আছে, আর তার সঙ্গে আছে স্বামীজি রামকৃষ্ণদেব এবং মা শারদার একটি মন্দিরও। ট্রিপল বেডরুমগুলোতে একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড, 4 বেডের রুমগুলোতে 2টি ডাবল বেড আছে। সামনে রয়েছে একদম প্রশস্ত টানা বারান্দা, যেখান থেকে কিন্তু সমুদ্র দেখা যায়, আর এটা মিশনের মন্দির। যেহেতু একটু অন্ধকার ঘনিয়ে এসছে, সামনে সমুদ্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না। চারদিকের পরিবেশটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এদের বাগানে কিন্তু খুব সুন্দর সুন্দর টাটকা সবজিপাতির চাষও হয়। এখন আছি লাল কাঁকড়ার বিচের সামনে। লাল কাঁকড়ার বিচে আপনারা যারা আসছেন, তারা যদি সস্তায় থাকতে চান, তাহলে রামকৃষ্ণ মিশনের অতিথি নিবাসে এখানে থাকতে পারেন। এখানে কিন্তু থাকা খাওয়া পার হেড পার ডে 500 টাকা করে। সকালবেলার মাছ, রাত্রিবেলার ডিম। এবং বুঝতেই পাচ্ছেন, যেহেতু এটা রামকৃষ্ণ মিশনের অতিথি নিবাস, সেই জন্য এখানে থাকতে গেলে অবশ্যই কিছু শিষ্টাচার এবং শৃঙ্খলা মেনে চলতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। রুম অ্যাকোমোডেশন, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স এবং ডিনার সমস্ত কিছুই কিন্তু এই 500 টাকার মধ্যে ইনক্লুডেড। যোগাযোগের নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ফোন করলে আপনাদের নির্দিষ্ট দিনে বুকিংয়ের কথা বললে বুকিং হয়ে যাবে। কোনো রকম কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। নিজেদের গাড়ি নিয়েও আপনারা স্বচ্ছন্দে এখানে আসতে পারেন। পার্কিং ফেসিলিটিসও কিন্তু এখানে অ্যাভেলেবেল। একদম রামকৃষ্ণ মিশনের গেটের বাইরে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, তার সাইড দিয়ে কিন্তু লাল কাঁকড়ার বিচে যাওয়ার রাস্তা। লাল কাঁকড়ার বিচের আরও কিছু গেস্ট হাউসের ফোন নাম্বার স্ক্রিনে শো করছে, আপনারা চাইলে এগুলোও বুক করতে পারেন। এছাড়া একদম বিচের ওপরেই আছে লাল কাঁকড়ার বিচ ক্যাম্প, আপনারা সেখানেও বুক করতে পারেন টেন্টে যদি থাকতে চান, নাম্বার স্ক্রিনে শো করছে। লাল কাঁকড়ার বীজ সংলগ্ন এই জায়গাটিতে কিন্তু প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। একদম বীজ যাওয়ার যে রাস্তাটা, তার ঠিক উল্টো দিকেই এই বাঁধাকপির ক্ষেতটা দেখে আমরা না দাঁড়িয়ে পারলাম না। কি অপূর্ব লাগছে দেখতে। সব ধরনের মরশুমি সবজির চাষ হচ্ছে এই চারপাশের এলাকাটাতে। কি ভাবছেন বন্ধুরা, লাল কাঁকড়ার বিচে আসবেন কিভাবে, তাই তো? যদি আপনারা ট্রেনে আসছেন তাহলে নামতে হবে কাঁথি স্টেশনে, কিংবা যদি বাসে আসছেন তাহলে নামুন কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে কিংবা স্টেশন থেকে যে কোনো অটোকে ভাড়া করলে 200 থেকে 250 টাকা নিয়ে আপনাদের লাল কাঁকড়ার বিচে পৌঁছে দেবে। মাত্র 14 কিলোমিটার রাস্তা। নবনির্মিত মেরিন ড্রাইভ রোড ধরে বিভিন্ন খাল এবং খাঁড়ির সাইড দিয়ে অপূর্ব প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনারা পৌঁছে যাবেন লাল কাঁকড়ার বিচ। এছাড়া দীঘাগামী যে কোনো বাসে চাউলখোলাতে নামুন, সেখান থেকে মাত্র 11 কিলোমিটার দক্ষিণ পুরুষোত্তমপুরের লাল কাঁকড়ার বিচ।
লাল কাঁকড়ার বীচ থেকে টোটো করে আপনারা ঘুরে নিতে পারেন আরেকটি অফবিট সমুদ্র সৈকত বগুড়ান জলপাই, মাত্র 7 কিলোমিটার। আর মন্দারমণি তো এখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। কেমন লাগলো বন্ধুরা আমাদের সাথে লাল কাঁকড়ার বীচ ঘুরে দেখার অভিজ্ঞতা? অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব মাস্ট কিন্তু। পরের ভিডিও হতে চলেছে কিন্তু আরও ইন্টারেস্টিং। আমরা কাঁথির থেকে মেরিন ড্রাইভ রোড ধরে একদম যাব দীঘা ঢেউসাগরে। মাঝখানে আমরা পেরিয়ে যাব লাল কাঁকড়ার বীচ, তাজপুর, শঙ্করপুর, দীঘা, মোহনা। অর্থাৎ পুরো সমুদ্র সৈকতের ধার ঘেঁষে ঘেঁষে আমরা নিয়ে যাব আপনাদের দীঘার মোহনার মাছের মার্কেটে। তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন সাউন্ড অফ তিস্তা। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই ভ্রমণে থাকুন।